হ্যালো ফ্রেন্ডস, তো কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, বরাবরের মতো আবার নিয়ে চলে আসলাম নতুন এক্সাইটেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো ফ্রেন্ডস, আজকের যে ভিডিও টপিক সেটা হচ্ছে অ্যাকচুয়ালি দেখেন আমার হাতে একটা মোবাইল আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাতে প্রবলেম হচ্ছে, এটা হচ্ছে গিয়ে এইচ সিরিজের ফোন। এটাতে প্রবলেম হয়েছে, এটার যে মাইক্রোফোন আছে সেটা স্পষ্ট শোনা যায় না, মাইক্রোফোনের সাউন্ডটা স্পষ্ট বোঝা যায় না, এটার প্রবলেম। তো প্রথমত যেটা করব, আমরা যেটা করি প্রথমে সেটা হচ্ছে, যদি কখনো মাইক্রোফোনের সাউন্ড আপনাদের কম মনে হয় তাহলে আপনারা যা করবেন তা হচ্ছে সবার আগে দেখে নেবেন যে এটা কি ক্লিন করে। এটা দেখেন এখানে অনেকগুলো থাকে, এখানে অনেকগুলো ছিদ্র থাকে, এটা জানেনই তো আপনারা। এই একটা থাকে হলো স্পিকারের জন্য, একটা থাকে হচ্ছে মাইক্রোফোন রিসিভের জন্য। সো ফার্স্ট অফ অল আমাদের যা কাজ করতে হবে সেটা হচ্ছে আগে দেখতে হবে এটা ক্লিন করার পরে কি হয়। যদি দেখি যে ক্লিন করার পরে এটা সাউন্ড ঠিকঠাক কাজ করতেছে তাহলে তো এটা ওকে। আর যদি দেখা যায় যে না, সাউন্ড ঠিকঠাক কাজ করতেছে না, আর মাইক্রোফোনে প্রবলেম করতেছে, তার মানে প্রবলেম আছে মাইক্রোফোনের মধ্যে। তো সাধারণত যেটা হয় সেটা হচ্ছে এটার মধ্যে যে মাইক্রোফোনগুলো থাকে সেই মাইক্রোফোনগুলো নষ্ট হয় না, সাধারণত নষ্ট হলে একদম কেটে দেবো। যদি কোনো প্রবলেম হয়, এটাতে হাইটেক সেন্সিং সিস্টেম থাকে, যদি কোনো রকম প্রবলেম হয় সাথে সাথে স্পিকারটা মানে মাইক্রোফোনটা এখান থেকে ডিসকানেক্ট হয়ে যায়, কোনো প্রকার নয়েজ বা কোনো রকম সাউন্ড এটা রেকর্ড করে না। যাই হোক, এটাতে যে বিষয়টা হচ্ছে এটাকে আমরা প্রথমে চেক করে নিব যে এটাতে রেকর্ডটা কেমন হচ্ছে। রেকর্ড শোনার পরে এটাকে আমরা একটা নিশ্চয়তা দিতে পারি, তারপরে ক্লিন করে দেখবো কেমন শোনা যাচ্ছে। তো চলুন এটাকে প্রথমে আমরা রেকর্ড করে নিব, রেকর্ড করে দেখবো এটা ফুল এইচডি কি রেকর্ড করতে পারতেছে কি, বা অথবা প্রবলেম করতেছে কি না, সেটা রেকর্ড করার পরে বোঝা যাবে। তো চলুন দেখতে থাকুন। আমি প্রথমে এটা রেকর্ডিংয়ে চলে যাব, রেকর্ডিং অপশনে চলে যাব। যাই হোক ফ্রেন্ডস, এটাকে আমরা প্রথমে চেক করে নেব যে এটা ভিডিও প্লাস ক্যামেরা। আর একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, এটাতে সাধারণত এটাতে দুইটা মাইক্রোফোন দেওয়া থাকে। তো একটা থাকে হচ্ছে যখন ভিডিও করা হয় তখন অ্যাক্টিভ হয় মাইক্রোফোন, আর একটা হয় যখন আমরা কথা বলি তখন অ্যাক্টিভ হয়। এটাতে দুইটা মাইক্রোফোন এরকমভাবে কাজ করে থাকে, এটার মাঝে মাইক্রোফোন থাকে। তো এই দুইটা মাইক্রোফোনে দুইটা কাজ করে, আর যখন ভিডিও রেকর্ড করা হয় তখন দুইটা মাইক্রোফোনই একসাথে কাজ করে। যাই হোক, প্রথমে আমরা এটাকে দেখবো ভয়েস কি ঠিকঠাক হচ্ছে কিনা রেকর্ড, এরপর এটাকে শুনবো আমরা। শোনার পরে দেখা যাক কী হয়। প্রথমে আমরা ভিডিও অপশনে বা ক্যামেরাতে চলে যাব। তো এখানে আমরা একটা ভিডিও রেকর্ড করব, দেখবো ভিডিওটাকে ঠিকঠাক, ভিডিওতে ভয়েসটাকে ঠিক হয়ে যাচ্ছে কিনা। হ্যালো ফ্রেন্ডস, তো কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, বরাবর মতো আবার নিয়ে চলে আসলাম নতুন এক্সাইটেড ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখতে থাকুন আর সাথে থাকুন। আচ্ছা, যাই হোক, যেটা বুঝতে পারছি এটাতে সাউন্ড অনেক কম আসতেছে। আপনারাও দেখলেন যেটা সাউন্ড যতটা আসার কথা ততটা আসতেছে না। এটাতে এখন আমাদের যেটা অপারেশন সেটা করতে হবে। প্রথমে আমরা এরকম একটা সুই নিয়ে নিব। সুই নিয়ে নেওয়ার পরে এখান থেকে আস্তে আস্তে করে এগুলো যে ছিদ্রগুলো আছে এগুলো ক্লিন করে নেব। তো বন্ধুরা, একটা জিনিস আমি ফলো করলাম, এখানে একটা জিনিস দেখা গেল, এটার যে ছিদ্রগুলো ছিল এর আগে আরেকবার ক্লিন করা হয়েছে, এটাতে ছিদ্রগুলো করে নেওয়া হয়েছে। সাধারণত যেগুলো হয়, প্রথম যে নতুন ফোনগুলো থাকে সেগুলোর উপর একটা পর্দা লাগানো থাকে এই জায়গাতে। এটার পর্দাটা দেখতেছি যে আগে থেকে কেউ কানা করে নিছে একটু সাউন্ড ভিতরে যাওয়ার জন্য। তো এমন অবস্থায় যদি ডিস্টার্ব হয় তাহলে একটা রিস্কের ব্যাপার থাকে, কারণ ধরেন এই অবস্থায় যদি ভিতরে ময়লা চলে যায় তাহলে একদম এটা ডাইরেক্ট এর ভিতর যেটা আছে মাইক্রোফোনগুলো আছে এর ভিতরে যে আঘাত করে। যাই হোক, এটা তো দেখতেছি আমার আগেও আর একজন এটার কী বলে স্পিকারের যে পর্দাগুলো আছে সেটা ক্লিন করে নিচ্ছে। আপনারা দেখতেছেন কিনা জানি না, তবে আমি যেটা বুঝতে পারতেছি এটা এর আগে ক্লিন করা হয়েছে। তারপরেও আমরা সর্বোচ্চ মাত্রায় যেটা চেষ্টা করা সেটা তো অবশ্যই করব। প্রথমে যেটা করবো সেটা হচ্ছে এটা একটু ঘষে নেব, ওয়াশ করে নেওয়ার চেষ্টা করবো।
এরপরে যদি না হয়, এরপরে যদি সাউন্ড এটা না আসে, তাহলে এটা মাইক্রোফোন লাজিং চেঞ্জ করতে হবে। এতে কোনো রকম দ্বিতীয়বার ভাবার ব্যাপার নাই। আর এগুলো মাইক্রোফোন চেঞ্জ করাটা অনেকটা ডেঞ্জারাস ব্যাপার হয়ে থাকে, আর সেগুলো মোটামুটি অনেকটা হার্ড হয়। তো আবার ভিডিও করার চেষ্টা করতেছি, দেখি এখন কি কিছুটা সাউন্ড আগে থেকে ক্লিন আসে কিনা। হ্যালো ফ্রেন্ডস, তো কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছেন এটা সাউন্ডটা কিন্তু আগের থেকে এখন অনেকটা ইনক্রিজ হয়ে গেছে। আরেকবার শুনেন। দেখতে পাচ্ছেন আগের সাউন্ডটা যেটা ছিল সেটা কেমন ছিল, আর এখন কতটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এত কঠিন কোনো প্রবলেম হয় নাই এটাতে। যাই হোক, মাইক্রোফোনটা আশা করি ঠিক হয়ে গেছে। মাইক্রোফোনের যে প্রবলেমটা ছিল সেটা সলভ হয়ে গেছে। আর এটাই হচ্ছে সাধারণত আপনি ইলেকট্রনিক্সের দোকানে যাবেন, আপনারা বলবো যে আমি মাইক্রোফোন চেঞ্জ করছি, ত্যান করছি। আসলে প্রথমে তারা এই কাজটাই করে থাকে। সেই আর তারা এত দ্রুততার সাথে এটা আগে চেঞ্জ করে না, মাইক্রোফোন বা স্পিকার এটা চেঞ্জ করে না। যাই হোক, আগে যেরকম সাউন্ড আপনারা শুনতে পেরেছিলেন আর এখনকার সাউন্ডটা আপনারা নিজে শুনতে পারলেন। দাঁড়ান, তারপরে একটু দেখে নিচ্ছি। আগের রেকর্ডটাও প্লে করতেছি আর দ্বিতীয় রেকর্ডটাও দেখাচ্ছি আপনাদের। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে দেখেন, এখানে আগের যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে এটা হচ্ছে আগের ভিডিওটা। যাই হোক, এখন আর একটা জিনিস কী হয়েছে, এখানে যে মাইক্রোফোনের যে স্পিকারটা আছে সেটা সব ক্লিন করে নিচ্ছি। দেখেন আগের থেকে এখন সাউন্ড অনেক ইনক্রিজ হয়ে গেছে। এখনও সাউন্ড এভারেজ মনে হচ্ছে আমার কাছে। তারপর আরেকটু ক্লিন করে নিব, দেখি কী হয়। প্রায় কাছাকাছি সাউন্ড হয়ে গেছে, তো আরেকটু ক্লিন করে নিলে আরেকটু সাউন্ড বাড়বে এটা। যাই হোক ফ্রেন্ডস, এটা তো আমরা ক্লিন করে নিলাম। আরেকবার রেকর্ড করে দেখবো আগের থেকে কিছুটা ইমপ্রুভ হয়েছে কিনা। হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার, কেমন আছেন? এখন আস্তে করে বলছি, তারপরে দেখেন বাইরের যে আউট নয়েজটা আছে সেটা সব কেস করছে। যাই হোক, সব কিছুর পরে এটা আশা করি যেটা ঠিক হয়ে গেছে, এটা তার কোনো প্রবলেম নাই। আর যদি ও যে আছে যে আমার কাছে মোবাইল এটা রিপেয়ারিং করতে দিচ্ছে, তার কাছে যদি এরপরে দেখি প্রবলেম হয় তাহলে সে আমার কাছে অবশ্যই নিয়ে আসবো। আশা করি আর কোনো প্রবলেম হওয়ার কথা না। এটা আমি সম্পূর্ণরূপে ক্লিন করে দিচ্ছি, আর রেকর্ডও খুব ক্রিস্টাল ক্লিয়ার হইতেছে, ব্যাপারটা বুঝতে পারলাম। আগেটা একটু স্যার ছিল, বাট এখন একটা মোটামুটি মার্শাল্লাহ এখন এবারে। যাই হোক, সব কিছুর পরে এত সময় আমাদের সাথে থাকার জন্য থ্যাংক ইউ ফর ওয়াচিং। টাটা, বাই বাই।